হ্যালো বন্ধুরা, আপনারা হয়তো সমুদ্রের মাঝে অনেক বড় বড় জাহাজ চলতে দেখেছেন। অনেক বড় বড় কার্গো জাহাজ চলতে দেখলেও আপনারাও কোনোদিন ভেবে দেখেছেন দুবার জাহাজ কিভাবে পানির উপর ভেসে থাকে বা ডুবে না কেন? আর এত বড় জাহাজ চলে বা কিভাবে? আসলে ইঞ্জিনের মাধ্যমে এই জাহাজ চলে থাকে। আর এই ইঞ্জিন কিভাবে তৈরি করা হয় আপনারা হয়তো জানেন না। ভিডিওটির মাধ্যমে আপনারা দেখেন কিভাবে একটা ইঞ্জিন তৈরি করা হয় এবং এই ইঞ্জিন যদি তৈরি করে আপনারা নিজেরা দেখেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন।